Hello students, welcome to our today's online class. Today we also learn some maths related to the formula I is equal to P and R. Today we will do some maths in where there will be two cases, first cases and second case. First case and second case. In first case we have to apply the formula I is equal to P and R. Again, in second case we have to apply the same formula P and R, I is equal to P times N times R. Here for better understanding, if the profit is same and but principal or time or rate is different, then we just denote as a first case as I1, P1, N1, R1 like this. And in second case, if I is equal to 2, then I2, P2, N2, R2 like this. We will apply this technique. And let's begin. At first you open your math book, page number 18, and we will solve the problem number 7 and then 8 and then 10 like this. So at first open your math book, page number 18, and we will read out question number 7. Question number 7 says, for what percentage of profit, per annum, that means you have to find the rate, some principal amount is not given, will be doubled as the profit principal. So today we just want to know another thing, that means what is profit principal. Profit and principal, profit principal together. Profit principal means here profit plus principal. Alright, profit and principal. In your book, here profit principal together is denoted as A, where profit as I and also principal as P. So here A is profit principal together, profit and principal. So profit principal together we can denote A, and only profit is I, only principal is P. So this is another thing we will apply now. So let's begin. At first we want to go to a free space and then add a question from the library. Question number 7 at first. Now you can see the question on the screen. All right. So if we read the question again, number 7 solution. All right, for what percentage of profit per annum some principal, here principal is not given, so we just we can just write let principal is equal to P, principal is equal to P. All right, principal is equal to P, and here say principal, profit principal, that means A, profit principal will be doubled, that means profit principal A is equal to double of principal. Double of principal means 2P. So what is I? Therefore only profit I, which will be profit principal minus principal, that means A minus P, that means A is equal to 2P, double of principal. Profit principal will be double of principal, so 2P minus P. 2P minus P means P, therefore I is equal to P. And also time, N is given as 8 years, so time N is equal to 8 years. So R is equal to what? That means rate of profit, rate of profit, R is equal to what? So we need to find R. Now we just want to apply the formula, so we can write here, we know I is equal to P N R, or R is equal to I divided by P N.
where I is equal to P. We put the value of I is equal to P, and P also P, and N is equal to 8 years. So what we can find here, P divided by P, that means 1 by 8. R means 1 by 8. So 1 by 8 and 1 by 8 is equal to 0.125. Another thing we know that if we R is a percentage format, so we just multiply by 100% to find R. So if we multiply by just 100%, then by calculator you can find 12.5%. This is the answer of number 7. I hope you understand. This is the total answer of number 7, solution number 7. You can take a screenshot here. All right, now we want to move on to our next question, question number 8, which is pretty similar. Let's at first we add the question from my computer. Question number 8. All right, you can see the question on the screen. How much money will become taka 10,200 as profit principal in 4 years at the same rate of profit at which taka 6,500 becomes taka 8,800 as 40 as the profit principal in 4 years? আমরা যদি একটু ভালো মতো খেয়াল করি, এখানে দুইটা লাইন, দুইটা কেস, আলাদা আলাদা কেস দেওয়া আছে। প্রথম কেস হচ্ছে প্রশ্নটা চেয়েছে যে কত টাকা 4 বছর পর প্রফিট প্রিন্সিপাল হবে 10,200 টাকা, যেটা রেট হবে রেট অফ প্রফিট হবে যেইভাবে, ঠিক যেভাবে 6,500 টাকা 4 বছর পর 8,840 টাকা প্রফিট প্রিন্সিপাল হিসেবে পরিণত হয়েছে। তার মানে এখানে দুইটা কেস। সেকেন্ড কেসে দেখো, সেকেন্ড কেসে প্রিন্সিপাল অ্যামাউন্ট দেওয়া আছে, প্রফিট প্রিন্সিপাল দেওয়া আছে। তো প্রফিট প্রিন্সিপাল থেকে প্রিন্সিপাল বিয়োগ করলে ইন্টারেস্ট বা প্রফিটটা পাবো, শুধু প্রফিটটা পাওয়া যাবে। টাইম দেওয়া আছে, ঠিক আছে। তাহলে প্রিন্সিপাল, প্রফিট আর হলো টাইম, এখান থেকে আমরা সেকেন্ড কেস থেকে আরটা কত সেটা বের করব। আর সেকেন্ড কেসের এই আরটাকেই আমরা কাজে লাগাবো ফার্স্ট কেস বের করার জন্য। তাহলে এখানে আমরা দুইটা কেস লক্ষ্য করতে পারছি। তো প্রথমে আমরা লিখতে পারি ইন সেকেন্ড কেস, আমরা সেকেন্ড কেসে প্রিন্সিপাল ইকুয়াল টু, যেটা দেওয়া আছে অলরেডি, প্রিন্সিপাল ইজ ইকুয়াল টু পি, রাইট, P is equal to 6,500, and profit principal এটাকে বলে A, right? A, profit principal is equal to 8,840. Therefore profit, what is profit? তো profit বের করার জন্য আমরা যেটা করব, profit principal থেকে principal amount টাকে বাদ দিব। তার মানে 8,840 থেকে আমরা বিয়োগ করব 6,500, 2340 বিয়োগ করলে এটা হবে। তো প্রফিট আই সমান সমান কত সেটাও আমরা জানলাম, রাইট, প্রফিট আই সমান সমান কত সেটাও আমরা জানলাম। আর আমাদের টাইম দেওয়া আছে, টাইম এন ইজ ইকুয়াল টু 4 ইয়ার্স। তো এই কথাগুলো কাজে লাগিয়ে আমরা এখানে দেয়ারফর রেট অফ প্রফিট, প্রফিট রেট যেটা ইন্টারেস্ট রেটও বলে, প্রফিট রেট, রেট অফ প্রফিট আর এটা সমান কত এটা বের করতে হবে। তাহলে এইখানে আমরা জাস্ট একটা ফর্মুলা অ্যাপ্লাই করব, যে উই নো আই ইজ ইকুয়াল টু পি এন আর, এটা হচ্ছে ফার্স্ট কেসে আমরা এই কাজটা করতেছি। দেয়ারফর অর আর ইজ ইকুয়াল টু আই ডিভাইডেড বাই পি এন, আই ডিভাইডেড বাই পি এন, যেখানে আই আমরা জানি আই হচ্ছে 2340, আর পি হচ্ছে এখানে 6,500, আর টাইমস সময় হচ্ছে 4 বছর, 4 ইয়ার্স। তো এইখানে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাবো যে একদম ক্যালকুলেটর দিয়ে যদি আমরা করি অঙ্কটা, 0 0 কেটে দিই, 234, এবং এটাকে 615 * 4 দিয়ে ডিভাইড করলে আলটিমেটলি আমরা পেয়ে যাব আমাদের রেট সমান সমান 0.09 রেট পাবো।
এইটা হচ্ছে আমাদের প্রথম কাজটা, আমার প্রথম কেস। এখন প্রথম কেসে আবার যাব, প্রথম লাইনের প্রথম কেসে। হাউ মাচ মানি উইল বিকাম 10,200 অ্যাজ প্রফিট প্রিন্সিপাল ইন 4 ইয়ার্স, প্রফিট প্রিন্সিপাল ইন 4 ইয়ার্স অ্যাট দ্য সেম রেট অফ প্রফিট উইচ ইজ, তাহলে রেটটা আমরা জেনে ফেললাম। এখন আমরা করব ইন ফার্স্ট কেসেস, ইন ফার্স্ট কেস, প্রথম কেস, প্রথম কেসে এখন প্রিন্সিপাল সমান সমান কত সেটা আমাকে বের করতে হবে। অলরাইট, আমাদের এখানে যেটা করতে হবে এখন, যে প্রিন্সিপাল যেহেতু বের করতে হবে, আমরা প্রথমে ধরে নিই লেট লেট প্রিন্সিপাল ইজ ইকুয়াল টু পি, প্রিন্সিপাল ইজ ইকুয়াল টু পি, এবং অলরেডি দেওয়া আছে যে টাইম, টাইম হচ্ছে এন, এটা 4 ইয়ার্সই দেওয়া আছে, আর রেট অফ প্রফিট, রেট অফ প্রফিট এটা এটা আমরা একটু আগে বের করেছি, রেট অফ প্রফিট হচ্ছে আর, যেটা হচ্ছে 0.09। আর এখানে আমরা আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হলো প্রফিট প্রিন্সিপাল দেওয়া আছে, প্রফিট প্রিন্সিপাল একসাথে, প্রফিট অ্যান্ড প্রিন্সিপাল, প্রফিট প্রিন্সিপাল একসাথে দেওয়া আছে 10,000, যেটাকে আমরা এ বলি 10,200 টাকা, 10,200 টাকা। এখন শুধু প্রফিটটা কত, তাহলে তাহলে শুধু প্রফিটটা হবে আই, যেটা হবে 10,200 মাইনাস মাইনাস প্রিন্সিপাল, প্রিন্সিপাল হচ্ছে পি। আমরা জানি শুধু প্রফিট হচ্ছে এ মাইনাস পি, তাহলে এ হচ্ছে 10,200, আর এখান থেকে পিটাকে বাদ দিয়ে দিলে বা প্রিন্সিপালটাকে বাদ দিয়ে দিলে যেটা পাওয়া যায় সেটা হলো প্রফিট। এখন এখানে আমরা প্রিন্সিপালটা বের করবো। নাও এবার আবার সেই আবার আগের মতো ফর্মুলা বের করবো, উই নো আই ইজ ইকুয়াল টু পি এন আর, পি টাইমস এন টাইমস আর। এখানে আই ইজ ইকুয়াল টু আমরা অলরেডি জানি আই সমান সমান হচ্ছে 10,200 মাইনাস পি, আর পি যেমন আছে তেমনই থাকবে, এন হচ্ছে 4 আর আর হচ্ছে 0.09। অর এবার যদি আমরা এভাবে করি জিনিসটা, যে 10,200 এই পাশে রাখলাম, আর এখানে যদি এগুলো মাল্টিপ্লাই করে দিই 0.36, 4 আর 0.9 মাল্টিপ্লাই করে দিলে 0.36 পি। আর এই যে পিটা আছে এই পাশে বাম পাশে, এটাকে লেফট সাইড থেকে রাইট সাইডে যদি নিয়ে আসি তাহলে এই পাশে হবে পি। তাহলে আসলে আমরা এভাবে পাই যে 10,200 ইজ ইকুয়াল টু একটা পি আর 0.36 পি, এই দুইটা যোগ করলে 1.36 পি, 1.36 পি এরকম হয়। আর যদি আমরা পি এর ভ্যালু বের করতে চাই তাহলে 10,200 এটাকে 1.36 দিয়ে ডিভাইড করতে পারি, একদম সিম্পলি, একদম সিম্পলি ডিভাইড করে দিব ক্যালকুলেটর দিয়ে, ক্যালকুলেটর দিয়ে ডিভাইড করে দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 7,500, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা এখন হচ্ছে আমি আরেকটু রিপিট করছি প্রথম থেকে আরেকবার, সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে সেকেন্ড কেসটা ধরতে হবে, সেকেন্ড কেসটা ধরে সেখানে প্রিন্সিপাল প্রফিট প্রিন্সিপাল যা যা আছে সেগুলো লিখে টাইম রেট অফ প্রফিট বের করতে হবে। রেট অফ প্রফিট আমরা ক্যালকুলেশন করে বের করেছি 0.09, এই রেট অফ প্রফিটটা আমরা আবার ফার্স্ট কেসে ব্যবহার করে প্রিন্সিপাল পি বের করব। যেহেতু প্রিন্সিপাল পি এখানে দেওয়া নাই, আমরা ধরে নিব যে প্রিন্সিপাল ইকুয়াল টু পি, প্রিন্সিপালটা যদি পি হয় তাহলে টাইম 4 বছর দেওয়া আছে, রেট অফ প্রফিট আমরা 0.09 এক নম্বর মানে প্রথমেই বের করে নিয়েছি, তারপরে প্রফিটটাকে বের করে নিলাম, যে প্রফিট প্রিন্সিপাল 10,200 টাকা অলরেডি প্রশ্নে দেওয়া আছে, সেখান থেকে প্রিন্সিপালটাকে বিয়োগ করলে মানে 10,200 মাইনাস পি টাই হবে প্রফিট। এবার এই একই ফর্মুলা আই ইকুয়াল টু পি এন আর, এটা আমরা ইউজ করলাম, ইউজ করে এখানে ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করার পর আমরা পি এর ভ্যালু বের করলাম 7,500। আশা করি বুঝতে পারবে, যদি আরেকটু মনোযোগ দিয়ে তোমরা দেখো, দরকার হলে আরেকবার রিপিট করে দেখবে। এরপরে আমরা চলে যাব আমাদের পরবর্তী ম্যাথ, ম্যাথ নাম্বার 10, আমরা এখন ম্যাথ নাম্বার 10 করব। অলরাইট, স্ক্রিনে দেখা যাচ্ছে ম্যাথ নাম্বার 10, অনেকটাই ম্যাথ নাম্বার 8 এর মতো, আমরা একটু পড়ে নেই। হোয়াট অ্যামাউন্ট অফ মানি উইল বিকাম টাকা 2050 অ্যাজ প্রফিট প্রিন্সিপাল ইন 4 ইয়ার্স অ্যাট দ্য সেম রেট অফ প্রফিট অ্যাট উইচ সাম প্রিন্সিপাল বিকামস ডাবল অ্যাজ প্রফিট প্রিন্সিপাল ইন 6 ইয়ার্স। এখানে একইভাবে দুইটা কেস আছে, একটা হচ্ছে প্রথম ফার্স্ট কেস আর একটা হচ্ছে সেকেন্ড কেস। আমরা সেকেন্ড কেস দিয়ে আগে অঙ্কটা করে নিব, সেকেন্ড কেস দিয়ে আমরা প্রফিটটাকে বের করে নিব। সো ইন সেকেন্ড কেস, ইন সেকেন্ড কেস, এখানে সময় বাঁচানোর জন্য আমি একটু সংক্ষেপে লিখব। ইন সেকেন্ড কেস
principal principal দেওয়া নাই এজন্য এটা ধরে নিতে হবে let principal is equal to p এটা দেওয়া নাই এজন্য এটা ধরে নিলাম principal equal to p তারপরে বলেছে profit principal হবে therefore profit principal after 6 years মানে 6 বছর পর profit principal দুইটা একসাথে হয়ে যাবে 2p ডাবল হবে বলে দিয়েছে ডাবল ডাবল মানে 2p তাহলে শুধ প্রফিটটা কত আগের অঙ্কগুলো থেকে আমরা ধারণা নিয়ে যদি শুধু প্রফিট হলো এই যে প্রফিট প্রিন্সিপাল 2p মাইনাস প্রিন্সিপাল তার মানে শুধু p প্রফিট মানে হচ্ছে p আর এই জায়গায় টাইম টাইম n দেওয়া আছে 6 ইয়ার্স আর সবগুলো পেয়েছি রেটটা আমরা পাইনি তার মানে রেটটা আমাদেরকে বের করতে হবে রেট অফ প্রফিট r is equal to what এটা বের করতে হবে তাহলে একদম আগের অঙ্কর মতই আমরা এখানে এখন একটা ফর্মুলা দিয়ে উই নো এখানে এতক্ষণে আমরা নিশ্চয়ই আর কত সেটা বুঝেই গিয়েছি আর সব সময় i divided by pn হয় তাহলে আর সরাসরি আমরা লিখব r is equal to i by pn এখানে i is equal to p আর p নিজেও p আর n হচ্ছে 6 years তার মানে p p যদি আমরা কেটে দেই 1 by 6 তাহলে r হচ্ছে 1 by 6 এটা আমরা এভাবে রাখতে যাচ্ছি এটাকে কোনো ডেসিমালে নিতে চাচ্ছি না কারণ ডেসিমালে না নিলেই আমাদের মনে হয় ভালো হয় 1 by 6 এরপরে আমরা চলে আসব ফার্স্ট কেসে প্রশ্নটা আবার করি হোয়াট অ্যামাউন্ট অফ মানি উইল বিকাম 2050 অ্যাজ প্রফিট প্রিন্সিপাল মানে আমাকে শুধু প্রিন্সিপালটা চাচ্ছে হোয়াট অ্যামাউন্ট অফ মানি মিন্স এখানে পি কত এই ফার্স্ট কেসের পিটা চাচ্ছে আর প্রফিট প্রিন্সিপাল দেওয়া আছে প্রফিট প্রিন্সিপাল 2050 এটা দেওয়া আছে সময় দেওয়া আছে 4 বছর 4 ইয়ার্স আর রেট আমরা বের করলাম 1 বাই 6 তার মানে কি কি পেয়েছি অলরেডি আমরা দেখো এখানে অলরেডি আমরা ইন ফার্স্ট কেস লেট এখানেও প্রিন্সিপাল বলা নেই বের করতে হবে লেট প্রিন্সিপাল ইজ ইকুয়াল টু পি প্রিন্সিপাল ইজ ইকুয়াল টু পি প্রিন্সিপালটাকে পি ধরে নিলাম আবার দেওয়া আছে প্রফিট প্রিন্সিপাল ইজ ইকুয়াল টু প্রফিট এবং প্রিন্সিপাল দুইটা একসাথে প্রফিট প্রিন্সিপাল বলে প্রফিট প্রিন্সিপাল অলরেডি দেওয়া আছে যেটাকে এ বলে প্রফিট প্রিন্সিপাল এ ইজ ইকুয়াল টু দেওয়া আছে 2050 দেওয়া আছে সুতরাং প্রফিটটা কত শুধু প্রফিট মানে আই সমান সমান কত শুধু প্রফিট আই ইজ ইকুয়াল টু এ মাইনাস পি দ্যাট মিন্স 2050 মাইনাস পি আর সময় দেওয়া আছে টাইম টাইম এন ইকুয়াল টু 4 ইয়ার্স আর রেটটা আমরা এক নম্বরে জেনে ফেলেছি রেট অফ প্রফিট যেটা একটু আগে বের করেছি রেট অফ প্রফিট আর ইজ ইকুয়াল টু 1 বাই 6 এখন এই ভ্যালুগুলো দিয়ে আমরা সেকেন্ড কেসের সেম ফর্মুলাটা ব্যবহার করব যে আই সমান সমান পি এন আর আবারও সেই একই ফর্মুলা উই নো আই ইজ ইকুয়াল টু p in times n times r এখানে আমরা p বের করতে হবে তো i এর ভ্যালুটা আমরা বসিয়ে দিতে পারি আগে i এর ভ্যালু হচ্ছে 2050 p আর এই জায়গায় n এর ভ্যালু হচ্ছে p p এর ভ্যালু হচ্ছে p থাকুক আর টাইমস n এর ভ্যালু হচ্ছে 4 আর r এর ভ্যালু হচ্ছে 6 এখানে আমরা যেটা করতে পারি 4 আর 6 একটু রিডিউস করে নিতে পারি ক্যালকুলেশন সহজ হবে তাহলে উপরে রইল 2p আর এখানে রইল নিচে রইল 3 এই 3 টাকে পরের লাইনে যদি আমরা আর আর গুণ করে দিই আমরা জানি যে ফ্র্যাকশনের নিচে মনে মনে 1 থাকে তো এই 3 কে যদি উপরে এটার সাথে গুণ দিয়ে দিই তাহলে 6150 হবে মাইনাস 3p আর এখানে রয়ে যাবে 2p এখন আমরা যদি সাইড চেঞ্জ করি 6150 এই পাশে রেখে 3p টাকে এই পাশে নিয়ে আসি তাহলে 2p প্লাস 3p যোগ হয়ে যায় অর 5p সমান সমান 6150 দেয়ারফোর p সমান সমান 6150 ভাগ 5 যেটাকে আমরা ডিভাইড করে দিলে দেয়ার ফাইনালি p ইজ ইকুয়াল টু 5 দিয়ে ডিভাইড করলে 1230 তাহলে আমাদের এটাই অ্যানসার তাহলে এটাই হচ্ছে অ্যানসার নাম্বার 8 আর নাম্বার 10 একদম সেম বোথ আর সেম ম্যাথ নাও উই ওয়ান্ট টু মুভ অন টু আওয়ার নেক্সট কোয়েশ্চেন নাম্বার 11 লেটস ডু অ্যানাদার ম্যাথ ম্যাথ নাম্বার 11 টুডে আই জাস্ট টুক সাম মোর টাইম বিকজ উই হ্যাভ টু ফিনিশ আওয়ার সিলেবাস টাইমলি ওকে এখানে 11 নম্বর অঙ্কটা খুবই ইজি ছোট কঠিন কিছু না তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ এখন যে
For how much money will the profit at the rate of taka 5 per annum in 2 years, 6 months be same as the as that of taka 500 at the rate of taka 6 per annum in 4 years? Tamane ekhane how much money will the profit, how much money bolte p chacche, prothom case er khetre p chacche, prothom case er khetre p ba principal koto ar profit ta hobe same, profit ta kar moto, profit ta hobe same as 500 takay 6% 4 years jeta thakbe shetar moto profit hobe. Tahole age amra in second case এটা বের করে নিব আগে. ইন সেকেন্ড কেস একদম সিম্পলি লিখি পি ওয়ান সমান সমান 500, এখানে টাইম এন ওয়ান, এন ওয়ান সমান সমান 4 ইয়ার্স. আর আরেকটা জিনিস দেওয়া আছে, সেটা হলো আর ওয়ান, আর ওয়ান সমান সমান 6% দেওয়া আছে. 6% কে আমরা 100 দিয়ে, 6 কে 100 দিয়ে ডিভাইড করব, 6 কে 100 দিয়ে ডিভাইড করলে 0.06 হয়, দেয়ারফর আই সমান সমান কত, আই ওয়ান সমান সমান ওয়াট, বা আই সমান সমান কত, আই আই ইজ ইকুয়াল টু ওয়াট. তো উই নো, আমরা জানি যে আই ইজ ইকুয়াল টু পি টাইমস এন টাইমস আর, তার মানে আই বের করতে হবে, পি হচ্ছে 500, পি ওয়ান, এন ওয়ান, আর ওয়ান. তো পি ওয়ান সমান সমান 500, এন ওয়ান সমান সমান 4, আর ওয়ান সমান সমান 0.06. এগুলোকে যদি আমরা মাল্টিপ্লাই করি 120 হবে, তার মানে আই সমান সমান হচ্ছে আমাদের 120, আই সমান সমান 120. এখন হচ্ছে আমরা সেকেন্ড কেজি কি বের করতে পারি সেটা দেখব. ইন সেকেন্ড কেস, ইন ফার্স্ট কেস, প্রথম কেসে, ইন ফার্স্ট কেস এখানে দেখো রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে, আর টু দেওয়া আছে, আর টু হচ্ছে 5%, মানে হচ্ছে 0.05. টাইম এন টু দেওয়া, এন ওয়ান দেওয়া আছে, টাইম দেওয়া আছে, টাইম দেওয়া আছে 2 ইয়ার্স, অল রাইট. অ্যান্ড আরেকটা কি দেওয়া আছে, আই দেওয়া আছে, আই সমান সমান হলো 120. তাহলে পি সমান সমান কত, এটা হচ্ছে আমাদের প্রশ্ন. তো আমরা লিখবো আবারও, উই নো দ্যাট পি ইজ ইকুয়াল টু আই ডিভাইডেড বাই এন টু আর টু, তার মানে আই হচ্ছে এখানে 120 ডিভাইডেড বাই এন হচ্ছে 2 বছর, আর 0.05 হচ্ছে আর টু. তো সব মিলিয়ে যদি আমরা ডিভাইড করে দিই, এটা হবে 60, 60 কে 0.05 দিয়ে ডিভাইড করব, জাস্ট সিম্পলি ক্যালকুলেটার ইউজ করবে, 60 ডিভাইডেড বাই 0.05, 1200, সরি আমাদের এটা ছিল, বছরটা ছিল 2.5 ইয়ার্স, আমাদের সময়টা ছিল 2.5 ইয়ার্স, এখানে 2 ইয়ার্স না, সময়টা হলো 2.5 ইয়ার্স. আমি আরেকবার করছি যে আই ইজ ইকুয়াল টু 120, সময়টা হচ্ছে 2.5, আর আর হচ্ছে 0.05. তো এটা দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি, তাহলে দেখা যাবে আমাদের অ্যান্সার আসবে 960, জাস্ট ক্যালকুলেটার ইউজ করবো, 960 টাকা হচ্ছে এটা প্রফিট. আশা করি বুঝতে পেরেছ. আমরা আমাদের নেক্সট প্রবলেমে চলে যাব. আমাদের নেক্সট অঙ্ক যেটা করব সেটা হচ্ছে 15 নম্বর, 15. আমাদের পরবর্তী অঙ্ক আজকে আমরা করব 15. তোমরা অঙ্ক দেখতে পাচ্ছ 15 নম্বর ম্যাথে, যেটা বলেছে রড্রিক গোমেজ বরোড টাকা 10,000 ফর 3 ইয়ার্স অ্যান্ড টাকা 15,000 ফর 4 ইয়ার্স ফ্রম এ ব্যাঙ্ক অ্যান্ড পেইড 9,900 ইন টোটাল অ্যাজ প্রফিট ইন বোথ কেসেস. ইফ দ্য রেট অফ প্রফিট ইজ সেম, ফাইন দ্য রেট অফ প্রফিট. তার মানে প্রথমে আমরা লিখে নিতে পারি, লেট লেট দ্য রেট অফ প্রফিট বি rate of profit in both cases, rate of profit be r. So what can we do in first case? In first case profit I1 is equal to P1 times N1 times
r p n r so i1 is equal to p1 times n1 times r jekhane p1 hocche 10000 n1 hocche 3 years ar r to r তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 30000 r 30000 r এটা হচ্ছে ফার্স্ট কেস আবার যদি আমরা বলি ইন সেকেন্ড কেস i2 সমান সমান কত i2 সমান সমান p2 টাইমস n2 টাইমস r দ্যাট মিন্স p2 হচ্ছে এখানে 15000 আর n2 এর মান হচ্ছে 4 ইয়ার্স আর r তো r ই আছে তাহলে 4560 60000 r এখন কি বলেছে যে এই যে দুইটা প্রফিট i 1 আর i 2 মিলে যেটা হবে সেটা সেই প্রফিটটা হবে 9900 তার মানে अकॉर्डिंग टू क्वेश्चन প্রশ্নটা যদি বারবার পড়ো তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবে अकॉर्डिंग टू क्वेश्चन i 1 প্লাস i 2 এই যে দুইটা কেসের যে প্রফিট দুইটা আসছে এই প্রফিট দুইটা সমান সমান 9900 তার মানে i 1 টাকে যদি আমরা যোগ করি আর i 2 টাকে যোগ করি 30000 r plus 60000 r is equal to 9900 or r টাকে যদি আমরা একসাথে যোগ করে দেই 90000 r 30000 আর 60000 অবশ্যই 90000 হবে 90000 r equal to 9900 এখন r এর ভ্যালু কত তোমরা জানো r অলওয়েজ পার্সেন্টেজে থাকে তাহলে r is equal to 9900 plus divided by 90000 তো দুইটা জিরো কাটা যাবে আর 99 কে যদি আমরা ডিভাইড করি 9 দিয়ে তাহলে 11 হবে আর 99 কে ডিভাইড করলে 100 হবে দেয়ারফর অর r is equal to 11 by 100 into 100% আমরা জানি r কে যদি 100% পার্সেন্টেজে প্রকাশ করতে চাই তাহলে 100 দিয়ে মাল্টিপ্লাই করতে হয় 100 দিয়ে কাটা গেলে 1 থাকবে দেয়ারফর r is equal to 11% হবে आंसर এটা হচ্ছে আমাদের ফাইনাল आंसर আশা করি বুঝতে পেরেছো আজকে এই পর্যন্তই আশা করি নেক্সট ক্লাসে আবার দেখা হবে এবং টিল দেন গুড বাই